উপস্থিত সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও ধন্যবাদ। জীবন মরণের সীমানা ছাড়াই বন্ধু হে আমার রয়েছ দাঁড়াই, মা তোমায় শত প্রণাম। আমার পরিবার, আমার সত্তার পুরোটাই মার দ্বারা প্রভাবিত। বাবা চলে যাওয়ার পর মা আমাদের কাছেই ছিলেন। সেই থেকে মা কতভাবে পারিবারিক ঝড় ঝঞ্ঝা থেকে আমাদের আড়াল করেছিলেন। তিনি যেমন ছিলেন মধুর স্বভাবে, তেমন ছিল তার চারিত্রিক দৃঢ়তা। রামকৃষ্ণ মিশন সারদা মন্দিরের সঙ্গে দীর্ঘ সময় কর্মসূত্রে যুক্ত ছিলেন। সেখানেই তার সামাজিক সচেতনতা ও দৃষ্টিভঙ্গির প্রসারতা। তা থেকে তার আশেপাশের প্রতিটা লোক উপকৃত হয়েছে। আমার বাড়ির প্রতিটা ব্যক্তি, বিশেষত ময়ূর, প্রতিটা জিনিস, বাগান, গাছপালা মাকে খোঁজে, বলে মা আজ নেই। চোখ দেখে না বলা কথা বোঝার অসীম শক্তি ছিল তার। এখন আর কেউ বলে না দৌপা পেয়েছে, মাথায় হাত রেখে কেউ সাহস যোগায় না, সব ঠিক হয়ে যাবে। কি শক্তি ছিল সেই কথাতে, এখন বুঝি মায়ের মাতেই ছিল পুরো পৃথিবীর ছায়া। এই একই স্নেহ দেখেছি আমার ছোট বোনের প্রতি, তার নিজের ছোট ভাই বোনদের প্রতি। কলকাতা থেকে মুম্বাই পর্যন্ত তার অপরিসীম মমতা বিস্তৃত ছিল। ফুলমাসি ছিল তার সেলাই সঙ্গিনী। প্রায়শই দেখা হতো পরিণতি, নিত্য নতুন শিল্প সম্ভার, ব্যাগ, চাদর, শাড়িতে অসংখ্য ফুলের গুচ্ছ, কখনো সুতোতে বা কখনো অঙ্কনে বা নতুন কোনো ডিজাইন, প্রত্যেকে এর এক একজন জিনিয়াস। আমার শিক্ষার পথে এগুলোর পিছনে মার ছিল অদম্য ইচ্ছা। তার কষ্টার্জিত শিক্ষা ও জীবনভিত্তিক অভিজ্ঞতা আমাকে এক কথায় স্বনির্ভর বানিয়ে দিয়েছিল। আগে কিছু কাজ কর, তারপর তো আমাদের ডাকি। লক্ষ্যহীন মানুষকে তিনি পথ দেখিয়েছিলেন, আমাকে বিবেচক বানিয়ে দিলেন। মা যেমন ছিলেন আধুনিকা, তেমন ছিল তার শেকড় ডিপ রুটেড। বাংলা ভাষা, গান, মাটি তাকে বারবার টেনেছে। এই অদম্য ব্যক্তিত্ব হঠাৎ সবার অলক্ষ্যে চলে গেলেন। আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দগ্ধ লাগে, তবু শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে। আমি ভাগ্যবতী যে আমি তার সাহচর্য পেয়েছি। বলে না সৎসঙ্গে স্বর্গবাস। মাগো নয়ন তোমারে পাই না দেখিতে, রয়েছে নয়নে নয়নে। এবার আসুন গানে গানে বন্ধন যাক জুটে। বিশ্বজগৎ মণিভূষণ
অমৃত রস উথলিয়ে যায় অনন্ত গগনে আনন্দ ধারা বহিছে ভুবনে আলো করে রবি শশী অঞ্জলি ভরিয়া সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি আলো করে রবি শশী অঞ্জলি ভরিয়া সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি নিত্য পূর্ণ ধারা জীবনে কিরণে আনন্দ ধারা বহিছে ভুবনে বসিয়া আছো কেন আপন মনে স্বার্থ নিমঙ্গল কে কারণে বসিয়া আছো কেন আপন মনে স্বার্থ নিমঙ্গল কে কারণে চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারে ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানিয়ে চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারে ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি প্রেম ভুরিয়া লহ শূন্য জীবনে আনন্দ ধারা বহিছে ভুবনে আনন্দ ধারা বহিছে ভুবনে। আলোর দিশায় আলো মনকে উদ্ভাসিত করে সচেতন করে তোলে। আলো শুধু বাইরের জগৎকে প্রকাশিত করে না, অন্তরের সুপ্ত আমিকেও বিকশিত করে তোলে। তিনি বলেছেন, কোথায় আলো কোথায় ওরে আলো, বিরহ নরে চালো তারি চালো, নিবিড় নিশা নিকষ ঘন কালো, পরাণ দিয়ে প্রেমের দ্বীপ চালো। যেখানে ভক্তের প্রেমে দেবতা নিচে আসেন, সেখানেই তার পূর্ণ প্রকাশ। যে রাতে মোর দুয়ার করি ভাঙল ঝড়ে। সঙ্গীত পরিবেশনায় পুরোহিত। সব যে হয়ে গেল আলো, নিভে গেল
সকল ব্যাপারে লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। তোমার কিবা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বসে আমার প্রবঞ্চনা। জুড়ে হতে দিলেন তুলে একটি ছোট কণা, জবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, একে ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেন যার আজ ভিখারিদের স্বর্ণ হয়ে এলো ফিরে। এখন কাঁদে চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। মহারাজ একে সাজে সঙ্গীত পরিবেশনায় ইন্দ্রাণী। মহারাজ কি সাজে হৃদয় পুরো মাঝে চরণতলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ কি সাজে হৃদয় পুরো মাঝে চরণতলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ কি সাজে গর্ব সব টুটিয়া মূর্ছে পড়ে লুটিয়া। গর্ব সব টুটিয়া মূর্ছে পড়ে লুটিয়া। সকল মম দেহ মন বিনাশ বাজে। মহারাজ কি সাজে পুলক বেদনা বহিছে মধুবারে। আলোয় যত পুষ্প ছিল দিল তব পারে। পলক নাহি নয়নে ফিরে না কিছু ভুবনে। পলক নাহি নয়নে ফিরে না কিছু ভুবনে। নিরখে শুধু অন্তরে সুন্দর বিরাজে। মহারাজ কি সাজে হৃদয় পুরো মাঝে চরণতলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ কি সাজে। আমার প্রাণের ভরে চলে গেল বসন্তের
দেশে গেছে, যেখানে বিয়ে হেসে গেছে, হাসি তার রেখে গেছে রে। মনে হলো আখির কোণে আমার যেন ডেকে গেছে সে। আমি কোথায় যাব, কোথায় যাব, ভাবতেছি তাই একলা বসে। সে চাঁদের চোখে মুড়িয়ে গেল ঘুমের ঘোর। সে প্রাণীর কথায় ধুয়ে গেল ফুলের ডোর। কুসুম বনে উপর দিয়ে কি কথা সে বলে গেল। ফুলের গন্ধ পাগল করে, গন্ধ তার চলে গেল। হৃদয় আমার আকুল হলো, নয়ন আমার মুদে এলো রে। কোথা দিয়ে কোথায় গেল সে, আমার প্রাণের পরে চলে গেল। এই ছোট্ট একটা গান। মধুর আমার মায়ের হাসি, চাঁদের মুখে ঝরে। মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। মধুর আমার মায়ের হাসি, চাঁদের মুখে ঝরে। মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। তার মায়ায় ভরা সজল বিথে সে কি কভু হারায়। সে যে জড়িয়ে আছে, ছড়িয়ে আছে সন্ধ্যা রাতে তারায়। সে যে আমার মা, বিশ্বভুবন মাঝে তাহার নেই কো তুলনা। মধুর আমার মায়ের হাসি, চাঁদের মুখে ঝরে। মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। তার ললাটে সিঁদুর দিয়ে ভোরে রবি উঠে। আলতা পরা পায়ে ছোঁয়ায় রক্ত কমল ফোটে। প্রদীপ হয়ে মোর শিওরে কে জেগে রয় দুঃখের ঘরে। সেই যে আমার মা, সেই যে আমার মা। বিশ্বভুবন মাঝে তাহার নেই কো তুলনা।
মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। করতে চাই তা অনেক সময় চিরতরে হারিয়ে যায়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রা কাব্যগ্রন্থের কবিতা দূরাকাঙ্ক্ষা, কিছু কথা ও কবিতা পরিবেশনায় দীপালি। এক জীবনচক্র, আমরা সেই চক্রে এক অদৃশ্য নিয়মে পরিক্রমা করছি। আর সেই শিশুকাল থেকে বার্ধক্য পর্যন্ত বিভিন্ন প্রশ্ন আর উত্তরের খেলায় মেতে থাকছি। একটা কোট আছে খুব ফেমাস, when I try to solve all the questions of my life, the answers again turn back into questions. সেরকম কিছু প্রশ্ন যখন আমাদের কাছে আসে আর সেই প্রশ্নের কোনো উত্তর আমাদের কাছে থাকে না, তখন রবীন্দ্রনাথের কবিতা গান আমাদের কাছে সমাধান হয়ে আসে। সেরকমই একটি কবিতা দূরাকাঙ্ক্ষা। কেন নিভে গেল বাতি, আমি আঁচল ঘেরিয়া ঢেকেছিনু তারে, জাগিয়া বাসর রাতি, তাই নিভে গেল বাতি। কেন ঝরে গেল ফুল, আমি বক্ষে চাপিয়া ধরেছিনু তারে, চিন্তিত ভয়াকুল, তাই ঝরে গেল ফুল। কেন মরে গেল নদী, আমি বাদ বাঁধি তারে, চাহি বারে বারে, পাই বারে নিরবধি, তাই মরে গেল নদী। কেন ছিঁড়ে গেল তার, আমি অধিক আবেগে প্রাণপণ বেগে দিয়েছিনু ঝংকার, তাই ছিঁড়ে গেল তার। এই কবিতা যখন উত্তর হয়ে আসে তখন সে আর কবিতা থাকে না, হয়ে ওঠে জীবন দর্শন। আর সেই কবিতার পাতা থেকে উঠে আসেন স্বয়ং রবীন্দ্রনাথ, হয়ে ওঠেন আমাদের একমাত্র আশ্রয়, যার কাছে আমরা আকুল হয়ে কাঁদতে পারি, নিজেকে সমর্পণ করতে পারি।